নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি বিদ্রোহী। বলবীর বল উন্নত মমসী, শিরিনে হারি আমারি নতুশী, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ফেলিয়া, ক্ষুদার আসন আরশ ছেড়িয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মমললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লো আমি ধ্বংস, আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বল আমি ভেঙে করি সব চূর্মা, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তৈরি করি ভরা রবি, আমি চর পেড়ো আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্যটি আমি এলো কেশে ঝও রকাল বৈশাখী, আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মমসী, আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণ, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তারে নেচে যাও, আমি মুক্ত জীবনানন্দ, আমি হামলি আমি ছায়ার আমি হিন্দ, আমি চলে চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়াদি তিন্দ, আমি চপলা চপল হিন্দ, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ আমি ঝঞ্ঝা, আমি মহামারী আমি ভিগিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্ম আমি দুর্দম, মম প্রাণীর পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর ম, আমি হোমশিখা আমি সাগ্নিক জগদগ্নি, আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি, আমি সৃষ্টি আমি ধ্বংস, আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফালি সূর্য, মম এক হাতে মাকা বাসের বাসুরি আর হাতে রণদুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন ধনিবেশ পিয়া ব্যথা বাড়িধি, আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী। বলবীর চির উন্নত মমসী, আমি সন্ন্যাসী সুর সৈনী, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী, আমি বেদুইন আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারি কুর্ণিস, আমি বজ্র আমি ঈশানি বিশানি অঙ্কা, আমি ইস্রাফিলের সিঙ্গার মহাহঙ্কা, আমি পিনাক পানির ডমুর ত্রিশূল, ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাবন করিব বিশ্ব, আমি প্রাণী খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দরপহারী, আমি পবন জ্বরের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্যাণ, আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল জল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়ন বন্যি, আমি সরসীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উনি মন মন উদাসীন আমি বিধবাউরে বুকে কন্দন সাহস, হাহুদাস আমি হুতাশীন আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চির গৃহ হারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেয়ে আমি অভিমানী, চির ক্ষুদ্ধ আমি কাতরতা ব্যথা শুনিবি, চিত চুম্বনে চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারী, আমি গোপনী প্রিয়ানি চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীত পল্লী বালা আচর কাচল নিচল, আমি উত্তম বাড়ি মলয় অনি উদাস পুরবি হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বেনে গান গাওয়া, আমি আপন নিরাগ দিয়াশা আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুণের ঝড় ঝড় আমি শ্যামলি বা ছায়া ছবি, আমি তুমি আনন্দে ছুটে চলিয়ে গিয়ে উন্মাদ আমি উন্মাদ, আমি চিনেছি আমারই আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ,
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন, চিতে চেতন, আমি বিশ্বতরণে বহি জয়ন্তী, মানব বিজয় কেতন। যদি ছড়ের মতন করতালি দিয়ে সাক্ষ্য মর্ত করে তলে, তাতে বন্যা পার উচ্চ হিসাব বাহু নাম হিম্মত হিসাবে চলে। আমি বসুধবক্ষে আগুনে আদ্রি বাড়ব বন্যিকালা নল, আমি পাতালি পাতাল অগ্নি পাতালে কল গলে কল কোলাহল, আমি তড়িতে চড়িয়া উড়ে চলে জোর তুড়ে দিয়া দিয়া লক্ষ্য। সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসকের ফলা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। দেব শিশু আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দঁত দিয়া ছিলি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরিফি আসেরে বাসরি মহাসিন্ধু তালা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নির্য। নব বাসরির তানি বাসরি আমি শ্যামের হাতেরে বাসরি, আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, হয় সপ্ত গাল খাপিয়া নিচে নিচে যায় কাপিয়া, আমি বিদ্রোহ পাগি নিখিল অখিল ব্যাপিয়া, আমি সাবুনে প্লাবনে বন্যা, কবু ধর্মীর করি বর্ণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে জীবন কন্যা, আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধূমিকে জ্বালা বিষ ধরে কাল ফণি, আমি ছিন্ন বস্তা চণ্ডী আমি রৌদ সর্বনাশী, আমি জাহান্ন আমি রাগুনে বসিয়া হাসি পুষ্পে হাসি, আমি চিন্ময় আমি অজর অক্ষয় আমি অক্ষয়, আমি মানব দানব দেবতার পর বিশ্বের আমি ছিল দুর্জ, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মধ্যে ফিরিয়ে স্বর্গ পাতালে পড়ত, আমি উনিমাদ আমি উনিমাদ, আমি চিনেছি আমার আজি কি আমার খুলিয়া কে আছে সব পাও, আমি পরশুরামের কর্কর কুঠা নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার, আমি হলে বলরাম স্কন্ধে আমি উপায় ফেরিব অধীনী বিশ্ব অবতারী নবশিষ্টের মহানন্দে। মহাবিদ্র হিরণ ক্লান্ত আমি সেই দিন হও শান্ত, যাবে উৎপীড়িতের ক্রন্দ আমি রৌল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়্গ কৃপা আমি ভীম রণভূমি রণিবে না, বিদ্র হিরণ ক্লান্ত আমি সেই দিন হও শান্ত, বিদ্রোহী ভৃগু ভগবান মুখে একে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদানি শোক্তা ফানা খেয়ালি বিধির মক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শীল। নমস্কার। আমাদের সঙ্গীত তরঙ্গে সম্পাদক মহাশয় মাননীয় কবি শ্রী চিত্রপ্রিয় চ্যাটার্জি মহাশয়ের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি, জীবন নাট্য। আজ কতদিন পরে তনিমা হঠাৎ বলল, চলো বাপি দূরে কোথাও বেরিয়ে আসি। অবাক হয়ে বললাম, ড্রাইভারকে ডাকো। ও বলল, না আজ শুধু তুমি আর আমি। গাড়ি চলেছে দুরন্ত গতিতে, তনিমা কেমন যেন খেয়ালি হয়ে উঠেছে। হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলো, দেবদাস নাটকের চন্দ্রমুখী তোমার জীবনে এসেছিল বাপি? ব্যথিত কণ্ঠে বললাম, হ্যাঁ এসেছিল, তবে জীবনে নয় রঙ্গমঞ্চে। আর অভিনয়ের বিয়ে সে তো ক্ষণিকের সংসার, চন্দ্রমুখীর মতো অভিনেত্রীরা কখনো গৃহবধূ হয় না। তীক্ষ্ণ প্রশ্ন তারকা, প্রতিবাদ করেছ? বিষণ্ণ হেসে বললাম, ওই প্রতিবাদ আমার বিরুদ্ধে আমারই প্রতিবাদ হতো, কিন্তু তুমি তনুময়কে ফিরিয়ে দিলে কেন? তীব্র যন্ত্রণায় জবাব দেয় তনুমা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না। নিঃশব্দ বেদনায় আমি বললাম, আজ আমি জীবনের শেষ প্রান্তে, আমার প্রতি কর্তব্য আর ভালোবাসা দেখিয়ে তোমার সারা জীবন চলবে না মা। তনিমা দৃঢ় জবাব, জানি, আর এই কথাও জানি আমার মা এখনো বেঁচে আছেন, তুমি সত্য গোপন করেছ। চমকে উঠি, তবু সহজভাবেই বলি, ওই চরম সত্যটা তোমার জীবনে অভিশাপ হয়ে উঠত। তনিমার তীব্র প্রতিবাদ, সত্য কখনো গোপন থাকে না বাপি, তোমার এই ভবিষ্যতের ভয়টাই আমার ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন সবকিছু ছিন্ন ভিন্ন করে দিয়েছে। শত শত শক্তি সেন যেন আমাকে আঘাত করলো, ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করি, কি হয়েছে মা? মৃদু হেসে জবাব দেয় তন্দা, আমরা দুজনেই পথ ভুল করেছি, তুমি চন্দ্রমুখীকে কেন্দ্র করে আমি তনুময়কে, কারণ তনুময় আমার মায়েরই সন্তান। অমল কুমার রায়ের একটি কবিতা আবৃত্তি করছি, ফুলের মৌসুম শীতকাল। শীত ঋতু এসে যেতেই বাগান ফুলে ভরে,
নানা রঙের নানা ফুল মনকে খুশি করে। ফুলের সেরা ডালিয়ারা থাকে শোভা করে, সূর্যমুখী চন্দ্রমুখী থাকে বাগান জুড়ে। হলুদ গাঁদায় আর রক্ত গাঁদায় বাগানটা যায় ভরে। অহংকারে মরে ইনকা গাঁদা, সেটা গেলেই সরে। রং বিরঙের নানা গোলাপ মনকে করে হরণ, প্রেম জাগিয়ে সবার মনে পাপড়ি ঝরে মরণ। সাদা সিধে রজনীগন্ধা গন্ধ ছড়ায় বনে, বাতাস হয় মুখরিত মনটা যে চনমনে। ছোট খাটো আরো ফুল নয় যে তারা সেরা, চমক লাগায় সবার মনে, দেয় না তারা ধরা। ফুলের মরশুম তাই শীতকালে, ফুল প্রদর্শনীর মেলা, ছিনিয়ে নেয় পুরস্কারখানা দেখিয়ে ফুলের খেলা। জয়লাভ করে ডালিয়ারায় সব ফুলের সেরা, রূপশিলা সেজে গোজে দেয় সবার চোখে ধরা। নমস্কার। শেষ যাত্রার ট্রেন, গভীর রাত, আর মাত্র 5 মিনিট বাকি, কিন্তু তুমি এখনো এলে না। শেষ যাত্রার ট্রেন উন্মাদ ঘন্টা বাজিয়ে দূর গতিতে এগিয়ে আসছে। আমি তা ছান্দিক শব্দ শুনছি নির্বাক দৃষ্টিতে, তবু তুমি এলে না। জীবনের সব পথ মুছে গেছে, একটাই পথ জীবন্ত ছবি হয়ে জানাই তার উন্মত্ত আহ্বান। এখানেই শোক সাক্ষী দেবে গভীর রাতে নির্বাক নক্ষত্র। আমি জানি ঘর ছাড়ার আগে তোমার হৃৎপিণ্ডটা কেঁপে উঠবে মিথ্যার ভয়ে, গভীর অন্ধকারে এক চরম সত্যের মুখোমুখি হতে। আমার মন কি চায় সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে, দূরে দূরে বহু দূরে অজানার পথে পাড়ি দিতে। ট্রেন এগিয়ে আসছে তার দুরন্ত গতি, আমাদের জীবনকে যেন ব্যঙ্গ করছে। অতীতের সব স্মৃতি হঠাৎ ঝলসে ওঠে ঘন অন্ধকারে, ধূসর হয়ে যায়, কিন্তু তুমি এলে না। এই নির্জন গভীর রাতে আমাকে কেউ কেউ প্রশ্ন করে, আমি তার সঠিক জবাব দিতে পারি না। নিজেকে প্রশ্ন করি, মেঘের আড়ালে যে উঁকি দেয় সে কি আমার আপন নয়? মিথ্যার ঘর ভেঙে গেছে, চোখের জলে তার প্রায়শ্চিত্ত করেছি, তবু শেষ যাত্রার ট্রেন কেন? ট্রেন এসে গেছে, তুমি এখনো এলে না। জীবন পথ কত সহজে বদলে যায়, তবু শোনো, শেষ যাত্রার ট্রেন ছুটে চলে অন্ধকার গতিতে অনন্ত কাল ধরে।